Hello guys, welcome back to another video. Bondhu bondhokol aji ei video tor majhe apnalok sot bahut eta guruttopurno information loisu ji hokole mom amar modern office management examination or karone itimode form fill up korise ba registration korise teolokor karone bahut eta guruttopurno video hobolog ase karon aji ei video tor majhe apnaloke bahut comment korisile je dada mom examination or karone jitu amar syllabus previous year question paper kenoko hobo ba previous year question paper can I get download korim ba question pattern bor kenoko hokolo dhoron details aje video tor madhyomot janam aru amar mom examination to ketia hobo admit card ketia dibo hokolo dhoron details aje ei video tor madhyomot apnalok janaboloi chesta korim so prothomote kotha hoise amar mom jitu ase modern office management 2022 examination 1 agostor pora 20 agost 20 agost loike amar online আরম্ভ হৈছিলে আৰু হেক হৈ গৈছে 20 তাৰিখ লৈকে ঠিক আছে 20 তাৰিখে আমাৰ 20 আগষ্টত অনলাইন ৰেজিষ্ট্ৰেচন ফৰ্ম ফিল আপ আসলে ক্লোজ কৰি দিয়া হৈছে এতিয়া কথা হৈছে এডমিট কাৰ্ডটো এতিয়া কিন্তু ডিটিট উপলব্ধ হোৱা নাই কাৰণ এতিয়া লৈকে ডিটিট ইনফৰমেচন দিয়া নাই মম এক্সামিনেচনৰ কাৰণে So, mom examination to Kitia Hobo Apanoko Zonaso September Zitu Agosto Ma Hekhoitia September Mahose September Mahor Vitrote Apanokor admit card to Ahibo Lage Aru September October of Vitro Laponar examination to Hobo Lage Tikase. To Idiakoto is Amar admit to Hoigolbor Etiamar syllabus to Apanoko Agote Koise General Knowledge Aru English or Asolote. English or Vitor Prosno Ahibo Aru Kotha is our objective type and subjective type. Both a question curiously objective type asolate buzipalu baruk into subjective type. Ito Bhute Buzipona subjective type of question board can cohibo hokolodon details zonable sestagorisu. So objective type of Avonalagin Nichoga Zanes de Tolok etap question takere eta question of piso apanagor saita utor takibo tare vidot eta hair. খুদ্ধ উত্তৰ থাকিব হেতু আপোনাৰ ওএমআর সিটত আপুনি ডাইৰেক্টলি হেতু আপুনি কারেক্ট কৰিব লাগিব ঠিক আছে তো এতিয়া কথা হৈছে কারেক্ট উত্তৰটো ওএমআর সিটত আপুনি তেনেকে দিলে অবজেক্টিভ টাইপত কিন্তু সাবজেক্টিভ টাইপৰ কোৱেশ্চন বিলাক কেনেকৈ হ'ব আৰু আনসার বিলাক কেনেকৈ দিব লাগিব আপোনালোকক জনাইছো এতিয়া সো সাবজেক্টিভ টাইপ বেসিক্যালি আপোনালোকে এক্সক্লেইম কৰিব লাগে ঠিক আছে তো আপুনি এক্সক্লেইম কৰিব লাগিব ধৰি লওক যিকোনা এটা চেপ্টাৰ ইংলিছৰ চেপ্টাৰ ধৰি লওক ইংলিছৰ পৰা এটা কোৱেশ্চন আহিলে হেইটো কোৱেশ্চন আপুনি উত্তৰ দিব লাগিব বহলাই লিখিব লাগিব আপুনি নিজৰ কলমৰে যেনেকৈ আপুনি এক্সামত লিখে আপোনাৰ হাই সেকেন্ডৰী লেভেল ক্লাছ 10 লেভেল আপুনি যিমান ক্লাছতে নপৰকিয়ক আপোনাৰ যেটো এক্সাম হয় এক্সামত যেনেকৈ লিখে তেনেকৈ লিখিব লাগিব এটা কৈছে কেনেকৈ ধৰণৰ কোৱেশ্চন আহিব আপোনাক জনাবলৈ চেষ্টা কৰিছো যে ইংলিছৰ ধৰি লওক ইংলিছৰ লেটাৰ ৰাইটিং ৰিপৰ্ট ৰাইটিং ঠিক আছে তো আপোনালোকৰ এপ্লিকেশন কিছু লিখিব লাগিব এপ্লিকেশন রাইটিং কেনেকে লিখে তো এই সকলো ধৰণৰ ডিটেইলছ আপোনালোকে ক্লাছ 10 বা 11 লেভেলত পাই আহিছে হি বিলাকে আহিব ধৰি লওক লেটাৰ রাইটিং এটা আহিলে কোন এটা টপিক দিছে হেই টপিকৰ ওপৰত লেটাৰ রাইটিং লিখিব লাগে ঠিক আছে কিছুমান রিপোর্ট রাইটিং রিপোর্ট রাইটিং আপোনালোকে ক্লাছ 10 11 12 তো পাইছে তো এই সম্পৰ্কে ইংলিছত পুৰা আপোনালোকৰ লেটাৰ রাইটিং রিপোর্ট রাইটিং লিখিব লাগিব নিজৰ কলমৰে আপোনালোকে বহি দিব এটা কথা যে প্ৰিভিয়াস ইয়াৰ কোৱেশ্চন পেপাৰ প্ৰিভিয়াস ইয়াৰ কোৱেশ্চন পেপাৰ বেসিক্যালি আসলে মই বহুত ট্রাই কৰিলোঁ একচুয়ালি মম জিটি এক্সাম হয় মম এক্সামৰ প্ৰিভিয়াস ইয়াৰ কোৱেশ্চন পেপাৰ আসলে পোৱান নগল বা পোৱা নাযায় বুলি শুনিলোঁ কাৰণ তোমালোকৰ যেটো মম এক্সাম হয় সেইটো মম এক্সামৰ এক্সামিনেশ্যনৰ যেটো কোৱেশ্চন পেপাৰ সেইটো তেওঁলোকে এক্সাম হলতে ৰাখি দিয়ে লগত লৈ আহিব নিদিয়ে সো সেইকাৰণে আসলে এক্সামৰ যেটো কোৱেশ্চন পেপাৰ previous year question paper to my collect kore pora nai kintu question paper jitu question type apnalok janaboli chesta korilue hoyto apnaloke gom pale je question to subjective aru objective thakibo apnaloke jane subjective kichu mane gom pan asile subjective type to hol apni exclaim koribo lagibo jikono topic or oporot apni nije likhibo lagibo letter writing report writing বা আপোনালোকৰ কিছমান গ্রামাৰ গ্রামাৰৰ লগত জড়িত জিবিলাক থাকে তো সকলো ধৰণৰ ডিটেইলছ আপোনালোকে এক্সামত কৰিব লাগিব ঠিক আছে তো আজি ভিডিওটো মই আপোনালোকক জনাবলৈ চেষ্টা কৰিলোঁ যি হকলে মম এক্সামিনেশ্যনৰ কাৰণে প্ৰিপৰেশ্যন কৰি আছে বহুত কোৱেশ্চন কৰি আছে যে দাদা প্ৰিভিয়াস কোৱেশ্চন পেপাৰ লাগিব তো তোমালোকে ভালদৰে পঢ়া জেনেৰেল নলেজ পঢ়া জেনেৰেল নলেজ যি হকলে পঢ়ি আছে জেনেৰেল নলেজ ধৰি লওক যিটো আমাৰ প্ৰেজেন্ট হৈ আছে প্ৰেজেন্ট যিবিলাক ঘটনা ঘটি আছে বা ইতিহাস History related, all India related, kisuman ase general knowledge. Hebilaka apnaloke nichoy koi
পড়ি যাক আপনাদের নিশ্চয়কই সফল হব এক্সাম এক্সামটোত। তো তার লগতে আপনাদের এটা কৈছো যে ইংলিশত এইবিলাকে পড়িব লাগিব, গ্রামার পড়িব। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানাবার চেষ্টা করছি, ভিডিওটি ভালো লাগছে লাইক করব, কমেন্ট করবো, শেয়ার করে দিব, আর চ্যানেলটা যদি আর সাবস্ক্রাইব করা নাই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করব, কারণ এই চ্যানেলটির জড়িয়ে আপনাদের মম সম্পর্কে বা পলিটিক্স সম্পর্কে বা সকল ধরনের এডুকেশনাল ভিডিও আপনাদের এই ভিডিওটার এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সোনকালে আপডেটবিল পাই থাকিব, সেই কারণে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করব। আজ ভিডিও চলবে বহুত বহুত ধন্যবাদ, থ্যাংক ইউ সো মাচ, বাই বাই।